হাসপাতাল ক্যাম্পাসেই শব্দবাজি, মাইক বাজিয়ে উল্লাস। এই ছবি শহরের অন্যতম সরকারি হাসপাতাল এনআরএস এর আন্তর কলেজ ক্রীড়া প্রতিযোগিতায় জয়লাভ করা বুধবার রাতভর তারস্বরে মাইক বাজিয়ে উল্লাস চিকিৎসক পড়ুয়াদেরই। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি হাসপাতাল এবং তার সামনে এই ধরনের মাইক বাজিয়ে তারস্বরে উল্লাস চলছে। কারা করছেন এই উল্লাস? যারা ভবিষ্যতের চিকিৎসক। সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, একেবারেই কুণাল, দেখো, যারা ভবিষ্যতে চিকিৎসক হবেন তারা যদি হাসপাতালের রোগীদের অসুবিধার কথা মাথায় না রাখেন তাহলে তারা চিকিৎসক হবেন কি করে? তারা কি পরিষেবা দেবেন রোগীর পরিজনদেরকে? একটা কলেজ হোস্টেলের মধ্যে নিজেদের মধ্যে একটা ক্রীড়া প্রতিযোগিতা, তাতে জয়লাভ করে এই ধরনের নিষিদ্ধ শব্দবাজি, যেখানে হাইকোর্টের নির্দেশে এবছর দীপাবলিতে গ্রিনবাজি ব্যবহারের অনুমতি মিলেছিল, শব্দবাজির কোনো ব্যবহার ছিল না, সেখানে চিকিৎসক পড়ুয়ারা যাদের মধ্যে শিক্ষার প্রসার অনেক বেশি বলে মানা হয়, যাদের মনে করা হয় তারা মেধাবী ছাত্র, সমাজের অগ্রাধিকারে থাকেন, সামনের সারিতে যারা পথ দেখাবেন সমাজকে, তারা হিন্দি চটুল গানে নৃত্য করছেন, তারস্বরে মাইক বাজাচ্ছেন, শব্দ দানবের দাপাদাপি চলছে, তার সঙ্গে নিষিদ্ধ শব্দবাজি। কোথায় না নীলরতন সরকার মেডিকেল কলেজ, শহরের বুকে একটা অগ্রণীতে থাকা একটা কলকাতা মেডিকেল, রাজ্যের একটি মেডিকেল কলেজ, এবং তার পাশেই কি রয়েছে? কোভিড ওয়ার্ড। যে কোভিড ওয়ার্ডের রোগীরা রয়েছেন, মৃত্যুর সঙ্গে লড়ছেন, পাঞ্জা কষছেন, তার পাশের মাঠের চিকিৎসক পড়ুয়ারা কি করছেন না তারা উল্লাস করছেন। এই কোন উদাহরণ, কোন দৃষ্টান্ত তৈরি করতে চাইছেন এই চিকিৎসক পড়ুয়ারা, সেই প্রশ্ন উঠছে। কিন্তু সৌরভ, একটা প্রশ্ন এখানে উঠে আসে। একদমই তুমি যেটা বলছো যে এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। যারা ভবিষ্যতের চিকিৎসক তারা কতটা অমানবিক, যারা এই ধরনের ঘটনা ঘটাতে পারেন তাদের কি কোনো বোধ নেই? কিন্তু প্রশ্ন সৌরভ, যে এই ধরনের আমি যে ছবি বা আমরা দেখাচ্ছি যেখানে লাইট লাগানো হয়েছে, সুবন্দোবস্ত, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বাজি ফাটছে আকাশে, এই অনুমতি তারা কি করে পান হাসপাতাল চত্বরের ভেতরে? কুণাল, তুমি একেবারেই ঠিক জায়গায় ধরেছো। দেখো, কর্তৃপক্ষ দায় এড়াতে পারে না, এবং আমরা যেটা এনআরএস সূত্রে জানতে পারছি যে পুলিশ ফাঁড়ি, যেহেতু এনআরএস এর মধ্যে পুলিশ ফাঁড়ি রয়েছে, তারা যেভাবে বারণ করেছিলেন, কিন্তু পুলিশ কর্মীদের বারণ চিকিৎসক পড়ুয়ারা শোনেননি। প্রশ্ন হলো যে যখন কথা শুনছেন না তখন কেন কর্তৃপক্ষের মাধ্যমে এই চিকিৎসক পড়ুয়াদের উপরে কড়া ব্যবস্থা নেওয়া হলো না? কর্তৃপক্ষ কি নীরব দর্শক কেন ছিলেন? এই বিষয়ে অধ্যক্ষের অনুমতি চাওয়ার জন্য আমরা যে ভিডিও ফুটেজ আমাদের হাতে এসছে TV9 বাংলার হাতে, সেগুলো পাঠানো হয়েছে। তিনি এখনো পর্যন্ত কোনো রকম প্রতিক্রিয়া দেননি। কিন্তু কর্তৃপক্ষ, এনআরএস কর্তৃপক্ষ, অধ্যক্ষ, MSDP কেউই কিন্তু এই প্রশ্ন এড়িয়ে যেতে পারেন না যে চিকিৎসক পড়ুয়াদের জন্য রোগীদের অসুবিধা হচ্ছে এবং তারা চিকিৎসক পড়ুয়া বলে ছাড় পেয়ে যাবেন। সৌরভ, এমনটাও তো জানা যাচ্ছে যে পুলিশ নাকি গোটা বিষয়টিতে বাধা দিতে এসেছিল এবং সেখানে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। হ্যাঁ কুণাল, তুমি ঠিকই বলেছো। সেই খবর আমরা এনআরএস সূত্রে পাচ্ছি যে পুলিশ বাধা দিতে গেলে তাদেরকে দুর্ব্যবহার করা হয়েছে। সেখান থেকে পুলিশের বিরুদ্ধে প্রশ্ন যে তারা কেন চিকিৎসক পড়ুয়াদের কাছে অসহায় হয়ে পড়ছেন। আইন তো সকলের জন্য সমান। যদি পথ চলতি কোনো ক্লাবে যদি উৎসব অনুষ্ঠান হয়, তাহলে যদি তারা কি তার রাজনীতির ছাত্রছায়া থাকলে তাদেরকে কি পুলিশ ধরবে না? তাহলে চিকিৎসক পড়ুয়ারা আইনের ঊর্ধ্বে কেন থাকবেন? তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? এখনো পর্যন্ত সৌরভ, এই গোটা বিষয়টি এনআরএস এর ঊর্ধ্বে বা স্বাস্থ্য ভবন, কোনো নেতা কোনো প্রতিক্রিয়া কিছু পেয়েছো? আমরা সমস্ত জায়গাতে পাঠিয়েছি, সমস্ত জানতে চেয়েছি, তারা বিষয়টা খতিয়ে দেখে এই বিষয়ে জানাবেন বলে জানিয়েছে। এখনো পর্যন্ত এই যে গোটা ঘটনা স্বাভাবিকভাবে অত্যন্ত নিন্দনীয়। হাসপাতাল চত্বরে এই ধরনের রাতভর শব্দবাজির তাণ্ডব চলবে, এটা হয়তো সরকারি হাসপাতাল, সবচেয়ে বড় কথা সরকারি হাসপাতাল, যেখানে এই ধরনের ঘটনা ঘটছে। স্বাভাবিক সৌরভ, এটা কোনো বেসরকারি হাসপাতালে হয়তো সম্ভবই নয়, কিন্তু সরকারি হাসপাতালে এই ধরনের অব্যবস্থা সাম্প্রতিক সময় হয়তো আমরা দেখিনি। কুণাল, একেবারে এই ধরনের অব্যবস্থা দেখা যায় না। দেখো, এখনকার এই সময়ের মধ্যে দিয়ে বারবার চিকিৎসক পড়ুয়ারা কিন্তু প্রশ্নের মুখে পড়ছেন তাদের আচরণের মধ্যে দিয়ে। সেই আরজিকর মেডিকেল কলেজে তাদের আন্দোলনের ধারা হোক, যেখানে তারা প্রশ্নের মুখে পড়েছিলেন যে কেন তাদের সাধারণ মানুষের পরিষেবা থেকে বঞ্চিত করে তারা আন্দোলনে নেমেছিলেন, সেই প্রশ্নে আদালত ভৎসনার মুখে পড়তে হয়েছিল চিকিৎসক পড়ুয়াদের একাংশে। তার পরপরই অব্যবহিত পরেই এনআরএস এর এই ঘটনা, এবং এনআরএস এর এই ঘটনার থেকেও কিন্তু যেটা স্পষ্ট যে পুলিশ কর্তৃপক্ষ অসহায়, কর্তৃপক্ষ অসহায়। এত অসহায় কেন, সেই প্রশ্নটা কিন্তু বারবার উঠছে। কেন আইন সকলের ক্ষেত্রে সমানভাবে বলবৎ হবে না?
কোথায় গিয়ে বাঁধছে, কোন জায়গায় গিয়ে শৃঙ্খলার যে হ্রাস, একটা মেডিকেল কলেজের মধ্যে যে শৃঙ্খলার হ্রাস থাকা উচিত, সেই শৃঙ্খলার হ্রাস কেন আলগা হচ্ছে, এই সমস্ত প্রশ্নের উত্তর চেয়েই কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। সব স্তরে সে সমস্ত ভিডিও পাঠানো হয়েছে। কেন এই ছাত্রদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না, টিভি9 বাংলা তরফে সে প্রশ্ন করা হয়েছে। এখনো পর্যন্ত সেখান থেকে কোনো উত্তর আসেনি। তারা বলেছেন তারা বিষয়টা খতিয়ে দেখছেন, খতিয়ে দেখার পর তারা জানাবেন যে এই বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে, আদৌ কোনো পদক্ষেপ করা হবে কিনা তার উপর নজর থাকবে টিভি9 বাংলা। কুনাল। ডক্টর অর্চনা মজুমদার, বিজেপি নেত্রী। অর্চনাদি, আমরা যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি যে ভবিষ্যতের চিকিৎসকরা তারা এই মুহূর্তে একটি টুর্নামেন্ট জিতেছেন। টুর্নামেন্ট জিতে তারা এই মুহূর্তে এনআরএস এর ভেতরে গান বাজনা বাজি ফাটিয়ে এক প্রকার উল্লাস করছেন। এটা এ রাজ্যের এনআরএস হাসপাতালের ছবি। দেখুন, আমিও এনআরএস এর ওখান থেকেই পাস করে বিদ্যাটা পেয়েছি, তাই এখন ডাক্তারিটা করি। তো আমার মাদার ইনস্টিটিউশনে এইগুলো হচ্ছে, আমার কোনো রিয়াকশন দিতেও খারাপ লাগছে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন, এমএসভিপি, প্রিন্সিপাল। আপনার নেটওয়ার্ক একটুখানি সমস্যা হচ্ছে অর্চনাদি। আমি বলছি যারা ডাক্তারি পড়তে আসছে, পড়াশোনায় খুব ভালো ছেলে মেয়েরা পরীক্ষা দিয়ে এখানে পড়তে আসে, তারপর তাদের কিভাবে পরিচালনা করবে, পরীক্ষা কি দাঁড়াচ্ছে, তাদের যারা পড়ুয়া তাদের কি হচ্ছে, এইগুলো যদি প্রশাসন, পুলিশ এবং তাদের নিজস্ব সম্পর্ক, এই সম্পর্কের ভেতর দিয়ে তারা পরস্পর না, একদমই আপনার কাছে একটু সংক্ষেপে প্রশ্ন, যদি কোনো কলেজে কোনো ডিসিপ্লিন থাকে, আমি এটা হাসপাতাল এবং এটা তো একটা মেডিকেল কলেজ, সেখানে যদি একটা ডিসিপ্লিন থাকে তাহলে কি কোনোভাবে সম্ভব এটা করা? এটা তো আমি একই কথা বলার চেষ্টা করছি যে প্রিন্সিপাল, এমএসডিপি এবং যারা হাসপাতাল পরিচালনা করেন তাদের সঙ্গে স্টুডেন্টদের কি সম্পর্ক। একেবারে অর্চনাদি, আপনার একটু নেটওয়ার্কেও সমস্যা করছিল। ধন্যবাদ অর্চনাদি আমাদের সঙ্গে কথা বলার জন্য। অর্চনা মজুমদার আমাদের সঙ্গে ছিলেন, বিজেপির চিকিৎসক সংগঠনের নেত্রী।